আহ কখনো আমার মাকে সেমনভাবে বলাই হয়নি যে মাকে আমি কতটা ভালোবাসি। আমি সবসময় মার সাথে চিৎকার করেছি, চেঁচামেচি করেছি যে মা তুমি বোঝো না আমাকে। আমি এখনো বলতে থাকি যে মা তুমি আমাকে বোঝো না। সত্যি এখন মনে হয় বাড়ি থেকে দূর, মার থেকে দূর, এখন মনে হয় মা আমাকে কতটা বোঝে। মা সত্যি আমার সুখের জন্য আমাকে কখনো কখনো দোষী বানিয়ে দেয় অন্য কারোর সামনে, যাতে পরে গিয়ে আমাকে সেই জায়গাতেই কষ্ট না পেতে হয়। আমাকেই দোষী বানিয়ে দেয় আমাকে ভালো রাখার জন্য, আমাকেই বকে দেয় আমাকে ভালো রাখার জন্য। আর সারা জীবন আমি মাকে বলে গেলাম যে তুমি আমাকে বোঝো না, কিন্তু এখন মনে হয় মার প্রত্যেকটা কথা ঠিক। আজকে আমি সেটা শুধুই মার জন্য। আমি মা সারা জীবন যা যা বলে গেছে আমাকে, সেই প্রত্যেকটা কথা আমি অক্ষরে অক্ষরে এখন পালন করি। মা জানে না তো। মা সবসময় শিখিয়েছে যে চুপ থাকো, কেউ চেল্লালে চুপ থাকো, কেউ তোমার নামে বাজে কথা বললে চুপ থাকো, কেউ তোমাকে দোষ দিলে চুপ থাকো, কেউ তোমাকে মেরে গেলে চুপ থাকো। দেখবে চুপ থাকলে তুমি তার উত্তর পেয়ে যাবে সময়ের সাথে সাথে। তাই আমি এখন চুপ থাকি। আমি না হিংসা করি, না মারামারি করি, না চিল্লাচিল্লি করি যে আমার নামে সে মিথ্যা কথা কেন বলছে, আমার থেকে দূরে কেন যাচ্ছে। সব কিছুতে আমি চুপ থাকি। আমি সব কিছু মেনে নেওয়ার শক্তি পেয়ে গেছি মার কিছু কিছু কথা শুনে। তাই মাকে তো কখনো বলা হয় না যে মা তোমাকে আমি ভালোবাসি। হয়তো বোঝাতেও পারি না আমি ভালোবাসি কিনা, কিন্তু সত্যি ভালোবাসি। যখন সিদ্ধ ভাত দিনের পর দিন খেতে হয়, তখন মনে হয় মা বলে মাছটা যদি পুরোটা না খেয়ে উঠিস, লাঠিটা নিয়ে আসবো, খেতেই হবে। এখন বুঝতাম না, এখন বুঝি যে মা কাছে না থাকলে কতটা কষ্ট হয়। মা কাছে না থাকলে মনে হয় কেউ বোঝে না। দিনের শেষে মা বকা দিক মারুক, মাই বোঝে, আর কেউ বোঝে না। তো আজকে সানডে, মাকে ফোন করেছিলাম, মা বললো মাংস বানাচ্ছি, তোর কথা মনে পড়ছে। আমারও মনে পড়ে, বাট বোঝাই না। তো চলো, বাই।